ওয়াও বাবা, আমাদের কত সুন্দর একটা রঙিন সাপ। হে দেখ তোদের সাপকে এখন আমার এই দুই মুখো হলে সাপ কিভাবে খেয়ে ফেলে, দেখ এক কামড় দিয়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ বাবা দেখো আমার এত শখের সাপটাকে মেরে দিল। দাঁড়াও তোমার জন্য আমি কিছু একটা করছি। আগে আমাকে এই জঙ্গলের দিকে যেতে হবে। এই তো একটা ডিম পেয়েছি, এটাকে নিয়ে আগে ল্যাবে যাই। আর আগে বন্ধুরা, তোমরা যারা যারা আল্লাহর এই সুন্দর নামটিকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টসে তোমাদের সুন্দর নামটি লিখে যাবে। এই তো এটার উপরে পরীক্ষা চালিয়েছি, বাস এটাকে এখন আমি একটা ড্রাগন সাপে পরিণত করব। এই ডিম থেকে একটা বড় একটা ড্রাগন সাপ বের হবে। ওহো, আমাদের দুই মুখওয়ালা সাপ দিয়ে অনেক খেলা দেখাবো। দাঁড়া দাঁড়া, তোদের খেলা তো এখন হবে। এই তো আমার ড্রাগন সাপটি বেরিয়ে এসেছে পুকুর থেকে। তোদের এই দুই মুখওয়ালা সাপকে দেখ কিভাবে মেরে ফেললো।